আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিরুল ইসলাম আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিলের বিনিয়োগ আপনাদের সামনে। আর আজকে আমরা এই পিসিটা বিল করেছি। আসলে অনেকগুলো বন্ধু আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে Core i5 4th জেনারেশন দিয়ে একটা গেমিং পিসির বিল দেখাতে। আর সেসব বন্ধুদের কথা চিন্তা করে অথবা সব লেভেলের ইউজারদের কথা চিন্তা করে আজকে আমাদের এই পিসিটা বিল করা। আর আমরা আজকে এই পিসিটা বিল করেছি Core i5 4th জেনারেশন একটা প্রসেসর দিয়ে। তো বন্ধুরা চলুন সময় নষ্ট না করে আমরা এই পিসিতে কী প্রোডাক্ট দিয়ে আজকে এই পিসিটা সাজিয়েছি, চলুন সব প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। আজকে আমরা এই পিসিটা সাজিয়েছি Core i5 4th জেনারেশন একটা প্রসেসর দিয়ে। i5 এন্ট্রি লেভেলের খুব ভালো একটা প্রসেসর এটা। যে কোনো লেভেলে ইউজাররা চাইলে কম বাজেটের মধ্যে এই প্রসেসরটা পছন্দ করতে পারেন। যে সকল বন্ধুরা ফ্রি ফায়ার গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, পাশাপাশি অফিসিয়াল ওয়ার্কস এবং নতুন একটা পিসি কিনে পিসির কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রসেসরটা খুব ভালো হবে। আর এই প্রসেসরটার মডেল হচ্ছে Core i5 4th জেনারেশন 4460 3.2 GHz একটা প্রসেসর। আসলে এই প্রসেসরটা আমার হাতে যেভাবে দেখছেন, এই প্রসেসরটা আসলে এইভাবে আসে না। এটা ট্রে অবস্থায় অথবা খোলা অবস্থায় বাংলাদেশে ইম্পোর্ট হয়। আমরা আপনাদের সামনে উপস্থাপনের সৌন্দর্যের জন্য আসলে আমরা এইভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছি। আর আজকে আমরা এই পিসিতে এই প্রসেসরটা রেখেছি। প্রসেসরের পাশাপাশি আমরা যে মাদারবোর্ডটা রেখেছি, খুব ভালো একটা মাদারবোর্ড, আসুস ব্র্যান্ডের H81M-K আসুসের এই মাদারবোর্ডটা দিয়ে আজকে আমরা এই পিসিটা সাজিয়েছি। আর এটা একটা অরিজিনাল মাদারবোর্ড, VGA এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। পাশাপাশি প্রয়োজনীয় একটা এন্ট্রি লেভেল একটা মাদারবোর্ডের যে পোর্ট বা স্লট থাকা দরকার সবই পাবেন এই মাদারবোর্ডটাতে। আর 3 years ওয়ারেন্টি সহ অরিজিনাল এই বোর্ডটা দিয়ে আমরা আজকে এই পিসিটা বিল করেছি। বন্ধুরা বাজারে এই আসুসের অনেক কপি মাদারবোর্ড আপনারা দেখে থাকবেন বা কিনে থাকবেন। এই কপি মাদারবোর্ডগুলোতে আমরা পিসি দেই না, অনেক প্রবলেম করে পিসিতে। এই জন্য আমরা আমাদের সব লেভেলে ইউজারদেরকে অরিজিনাল বোর্ড দিয়ে পিসি দিয়ে থাকি। আর এটাও একটা অরিজিনাল বোর্ড, এখানে ডিস্ট্রিবিউটর নাম দেওয়া আছে, আপনারা ডিস্ট্রিবিউটর নাম দেখেই মাদারবোর্ড কিনতে পারেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন। মাদারবোর্ডের পাশাপাশি আমরা এই পিসিতে খুব ভালো মানের একটা র্যাম রেখেছি, টুইনমস ব্র্যান্ডের, টুইনমসের 4GB DDR3 1600 মেগাহার্টসের একটা র্যাম রেখেছি। এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটা অরিজিনাল একটা র্যাম। বাজারে DDR3 যত র্যাম পাওয়া যায়, ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হচ্ছে টুইনমসের 4GB DDR3 র্যামটা। আসলে আমরা একটু বাজেটটা কম রাখার জন্য 4GB দিয়ে আজকে আমরা এই পিসিটা সাজিয়েছি, যাতে করে আপনাদের বাজেটের মধ্যে থাকে। আপনারা চাইলে র্যাম বাড়াতেও পারবেন, আপনাদের পছন্দ মতো র্যাম বাড়িয়ে নিতে পারবেন। আজকে আমরা 4GB টুইনমসের র্যামটা রেখেছি এই পিসিতে। র্যামের পাশাপাশি আমরা একটা এসএসডি রেখেছি, কিংসপিন ব্র্যান্ডের SK150 128GB একটা SATA এসএসডি রেখেছি। আর এটাও আমরা 128GB দিয়েছি। বাজেটের কথা চিন্তা করি কম বাজেটের মধ্যে আপনারা এটা নিতে পারেন। খুব ভালো একটা এসএসডি, রিডার স্পিড ভালো এবং পারফরমেন্স খুবই ভালো পাবেন। খুব সুন্দর একটা এসএসডি এটা আছে। কিংসপিন ব্র্যান্ডের 128GB SATA একটা এসএসডি রেখেছি আমরা এই পিসিতে। এসএসডির পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর রেখেছি কম বাজেটের মধ্যে। 19 ইঞ্চি মনিটর যারা নিতে চান, রিলায়েন্স ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর দিয়ে আমরা এই পিসিটা সাজিয়েছি। আর এটা ফুল এইচডি একটা মনিটর, 19 ইঞ্চি, এবং 1 year ওয়ারেন্টি থাকবে মনিটরটাতে। খুব ভালো একটা মনিটর হবে, কম বাজেটের মধ্যে সুন্দর একটা মনিটর হবে। যে কোনো লেভেল ইউজাররা চাইলে এই মনিটরটা পছন্দ করতে পারেন। মনিটরের পাশাপাশি আমরা এই পিসিতে একটা কেসিং রেখেছি ভেলোটপ ব্র্যান্ডের। ভেলোটপ ব্র্যান্ডের এই কেসিংগুলো দিয়ে আমরা পিসি আপনাদেরকে বিল করে দিই। কারণ হচ্ছে এই কেসিংগুলোর পাওয়ার সাপ্লাই 2 years ওয়ারেন্টি থাকে। যেহেতু 2 বছর ওয়ারেন্টি থাকে, আপনাদের সব লেভেলে ইউজারদের একটা পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেলে এটার নতুন করে কেনার ঝামেলা থাকবে না। 2 years পর্যন্ত আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, খুব ভালো থাকে পাওয়ার সাপ্লাইগুলি। এবং কেসিংটা একটা মিনি টাওয়ারের কেসিং, সামনে USB 3 পোর্ট সহ, এবং লুকসটা খুবই সুন্দর, ছোট আর মধ্যে খুব চমৎকার একটা কেসিং। আপনারা চাইলে সব লেভেলের ইউজাররা এই কেসিং নিতে পারেন। একটা মডেল হচ্ছে VTM100, এই মডেলের কেসিংটা দিয়ে আজকে আমরা এই পিসিটা সাজিয়েছি। কেসিংয়ের পাশাপাশি আমরা USB একটা কিবোর্ড দিয়েছি এই পিসিতে, লজিটেক ব্র্যান্ডের, লজিটেকের K120 একটা USB কিবোর্ড দিয়েছি। অনেক ইউজাররা আপনারা হয়তো এই পিসিটাতে গেমিং করবেন, হয়তো অফিসিয়াল কাজ করবেন, যাতে একটু ভালো কাজের সুবিধার্থে আমরা আজকে এই ভালো ব্র্যান্ডের একটা কিবোর্ড রেখেছি। এবং কম বাজেটের মধ্যে সুন্দর একটা কিবোর্ড হবে লজিটেকের এই কিবোর্ডটা। পাশাপাশি লজিটেক ব্র্যান্ডের একটা USB মাউস দিয়েছি, এটাতে M90 লজিটেক ব্র্যান্ডের একটা USB মাউস রেখেছি আজকে আমরা এই পিসিতে। আর আজকে আমরা এই টোটাল এই পিসিটা সাজিয়েছি 24,000 টাকা দিয়ে। আর
এই যে সকল বন্ধুরা এই পিসিটা 24,000 টাকার মধ্যে নিতে চান তাদের জন্য আমরা একটা সুন্দর গিফট রেখেছি। আর বরাবরের মতো আমরা সব বন্ধুদের জন্য এই পিসিতে একটা গিফট রাখি। আর আজকে এই পিসিতে আমরা এটা অ্যান্টিভাইরাস রেখেছি, ইসিটের 1 ইউজার একটা অ্যান্টিভাইরাস রেখেছি। এটা 1 বছরের লাইসেন্স পাবেন, খুব সুন্দর একটা অ্যান্টিভাইরাস। তো বন্ধুরা যারা 24,000 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো দিয়ে একটা পিসি বিল করতেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটেচার, সুভাষ মার্কেট, আইসিডি ভবন, নীলফণ্ড, ঢাকা। আর যে সকল বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সব সময় আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটা লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি যেন নতুন নতুন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহায়তা করতে পারি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।